ছাড়লে বৃষ্টি কমলে তারপর ছাড়বে ছাড়তো ধাক্কা লাগলো নাকি? আচ্ছা, কাটোয়া ঘাট থেকে স্টেশন কত হবে? 10 মিনিট। হ্যাঁ ওরকমই, গাড়ি করে গেলে আমি একবার গেছি। আমি এই জায়গাটা প্রায় 5 বছর পরে আসলাম, এরকম ছিল না আগে। আমিও আমি যখন এই কলেজে পড়তাম তখন এসেছিলাম, ফার্স্ট ভর্তি হয়েছিলাম তখন, তারপর আর ভর্তি হওয়ার সময় আসে ভেতরে কোপারে ওই বাস স্ট্যান্ডে। চলো যাবে কোথায় তুমি ওদিকে? যাবে কোথায় ওদিকে? ব্যাঙ্গালোর যাবো, এখান থেকে হাওড়া যাবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়া। দাদা বেরিয়ে আসো বেরিয়ে আসো। এই সর ছোকরা ছেলেবেলা। চলে আস ভাই।